So, guys, today I would like to discuss with all of you about Indian present politics. So, guys, আমরা জানি যে ইডি এনফোর্সমেন্ট ডিরেক্টর যার কাজ হলো মানি লন্ডারিং এর দিকটা দেখভাল করা, কোথায় অবৈধভাবে কার সম্পত্তি প্রতিপত্তি বেড়েছে, টাকা পয়সা বেড়েছে, ইত্যাদি ইত্যাদি। এক কথায় অর্থনীতি সংক্রান্ত বিষয়ে বেআইনিভাবে যারা দিনের পর দিন ফুলে ফেঁপে উঠছে তাদের বিষয়গুলো দেখবার কাজ। আমরা জানি এই 3 মাসের ভিতরে ইডি হ্যাটট্রিক করে ফেলেছে। বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে বেশ আমাদের বাংলায় বলাই যেতে পারে আমাদের আশার বাইরে তারা অর্থ পেয়েছে। আমরা যতটা কোনোদিনই আশা করতে পারিনি, সে আমাদের ভাবনার চিন্তার বাইরে যে এমন অর্থ থাকতে পারে কোনো ব্যক্তির কাছে। তো যাই হোক, সেই সমস্ত অর্থগুলো এটি সঞ্চয় করেছে। এখন আমার প্রশ্ন হলো, শুধু আমার প্রশ্ন নয়, অনেক মানুষেরই প্রশ্ন যে এই টাকাগুলো ইডি নিয়ে কি করবে, কোথায় পাঠাবে, কাকে দেবে, কারা নেবে, এমনও প্রশ্ন আমাদের মাথায় প্রায়শই ঘুরপাক খায়। সো আজকে এই বিষয়টা আমরা আলোচনা করব। প্রথমত, যে সমস্ত জায়গায় ইডির কাছে খবর থাকে অবৈধ অর্থর ব্যাপারে, সে সমস্ত জায়গায় ইডি সরাসরি চলে যায়, গিয়ে খুব ভালোভাবে চিরুনি তল্লাশি করবার পর সেখান থেকে যদি উদ্ধার হয় টাকা, সেগুলো তারা প্রথমে একত্রিত করে। তারপর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আধিকারিকদের নিয়ে আসা হয় এবং সেগুলো মেশিন দিয়ে কাউন্ট করা হয়। কাউন্ট করে যে সমস্ত অর্থ আছে সেই অর্থটার ক্যাটাগরি ওয়াইজ তারা ভাগ করে তাদের, ধরুন 1000 টাকা, 2000 টাকার নোট আছে, সেই 2000 টাকার নোট যতগুলো থাকবে একটা ক্যাটাগরি করবে। 500 টাকার নোট আছে, সেগুলো একটা ক্যাটাগরি করবে। 100 টাকার নোট আছে, সেগুলো একটা ক্যাটাগরি করবে। এবং প্রচুর পরিমাণে কোনো যদি রত্ন থাকে, সেই রত্নগুলোরও ক্যাটাগরি হবে, আলাদা আলাদা করে ক্যাটাগরি হয়ে সেগুলো সিল করা হবে, তাদের মেমো নাম্বার দেওয়া হবে, দিয়ে সেগুলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষে যে গাড়িগুলো আছে, ট্রাক আছে, সেই ট্রাক পাঠানো হয়। সেই ট্রাক ভর্তি করে সেই টাকাগুলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় টাকাগুলো ফিরে যায়। ব্যাংকের বা কোনো শাখায় সেখানে রাখা হয় টাকাগুলো। কেউই ওই টাকায় হাত দিতে পারে না তখনও পর্যন্ত। এখন মজার বিষয় হলো, যে ব্যক্তির কাছ থেকে এই টাকা উদ্ধার হয়েছে, সে যদি কোনোভাবে প্রমাণ করতে পারে তার বৈধ অর্থ, এবং প্রমাণ করার পরেই সে তো তাহলে খালাস হয়ে যাবে। যখনই সে খালাস হয়ে যাবে, সেই অর্থগুলো তাকে দিয়ে দেওয়া হবে, সে যদি উপযুক্ত প্রমাণ দর্শাতে পারে। আর সেই ব্যক্তি যদি অবৈধ টাকা, এটা যদি প্রমাণ হয়ে যায় সেই ব্যক্তির অবৈধ টাকা কোনো হিসাব নেই,
কালাধন হিসেবে গণ্য হয়ে যায়। এই টাকা কেন্দ্রের হাতে চলে যায়। এক কথায় ব্যক্তি যদি দোষী হয়, এই টাকা কেন্দ্রের হাতে চলে যায়। অনেক রকম সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো স্টেপ বাই স্টেপ অতিবাহিত করবার পর একটা সময় এই অর্থগুলো কেন্দ্রের হাতে চলে যায়। তাহলে এক কথা আমরা বলতে পারি এই অর্থ একটা সময় কেন্দ্রের হাতে চলে যাবে। মজার ব্যাপার হলো কেন্দ্র এই অর্থগুলো নিয়ে তারা কি করবে? নিশ্চয়ই তাদের কেন্দ্রের অনেক কাজ আছে। সে কেন্দ্রের সরকার যিনি আছেন বিভিন্ন পারপাস হয়তো খরচ করবেন। আমরা তো জানি কেন্দ্রের বিশাল টাকা, অনেক টাকা। কেন্দ্রের সরকার অন্য সরকার থেকে, অন্য রাজ্য থেকে কখনো সরকার ভেঙে দেয়। কিসের বিনিময়ে? অর্থের বিনিময়ে, এই টাকার বিনিময়ে। এখনো ঘটনা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। আমাদের ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যগুলোতে কেন্দ্র সরকার এই কার্যকলাপগুলো দীর্ঘ কয়েক বছর ধরে এহেন কার্যকলাপ করছে, এবং এরকম কার্যকলাপের ষড়যন্ত্র তাদের কাছে সবসময় একটা ব্লুপ্রিন্ট আকারে যারা কেন্দ্রের সরকার চালাচ্ছে তাদের হাতে থাকে। তাহলে আমরা তাও নিশ্চিত নয় যে কালাধন উদ্ধার হয়েছে, যখন সাদা হয়েছে অবশেষে কেন্দ্রের হাতে গিয়ে সাদা হবে, সেই সাদা ধন একটা সময় আবার কালোয় রূপান্তরিত হচ্ছে। তাহলে কি হচ্ছেটা কি সার্কাস খেলা হচ্ছে? কেন্দ্র সরকার কি বাদরামি শুরু করেছে? কেন্দ্র সরকারের টাকা বিভিন্ন জায়গায় অবৈধভাবে খরচ হয়, সেখানে ইডির কোনো বা সিবিআইয়ের কোনো তলব হয় না, তাদের ইডির কোনো সেখানে রেট হয় না। এই কেন্দ্র সরকার অধীনস্থ যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, প্রায় রাজ্যের মুখ্যমন্ত্রীগুলো খুবই হিংস্র, মানবতা বিরোধী, তারা হিংসার রাজনীতি করে। আমরা সরাসরি বলতেই পারি ইউপির মুখ্যমন্ত্রী, হু ইজ দ্য প্রেজেন্ট সিএম অফ ইউপি, যোগী আদিত্যনাথ ইজ দ্য প্রেজেন্ট সিএম অফ ইউপি। বর্তমানে উত্তরপ্রদেশের সরকার রয়েছে, মুখ্যমন্ত্রী রয়েছে যোগী আদিত্যনাথ। এই যোগী আদিত্যনাথের কার্যকলাপ আপনারা যদি জানেন কিংবা খুব ভালো করে লক্ষ্য রাখেন, আমরা দেখেছি হাদরাস নামে একটি জায়গা, বেশ কয়েক মাস আগে একটি আদিবাসী মেয়ে ধর্ষণ হয়েছিল। ধর্ষণ করবার পর সেই মেয়ের মৃতদেহকে তার বাবা মায়ের হাতে তুলে দেওয়া হয়নি। রাতারাতি যোগী আদিত্যনাথের নির্দেশে পুলিশ সেই মৃতদেহকে নিয়ে রাতারাতি পুড়িয়ে দিয়েছে, মা বাবার অধিকারকে ছিনিয়ে নিয়ে। এমনকি তার জিভটুকু কেটে নেওয়া হয়েছিল। যোগী আদিত্যনাথ সামান্য থেকে সামান্যতম দুঃখ প্রকাশ করেনি। এরকম ঘটনা আমরা দেখতে পেয়েছি। সেখানে মিডিয়াকে যেতে দেওয়া হয়নি। সেখানে মিডিয়া তো দূরের কথা, আশেপাশের জায়গাগুলোকে 144 করে দেওয়া হয়েছিল। কেউ সেখানে অবাধে চলাফেরা করতে পারবে না। এই সে যোগী আদিত্যনাথ, যার ভ্যারি রিসেন্ট পাস্ট, যার আরো কাজগুলো আমরা দেখলে আরো অবাক হব। যিনি উপনাম নিয়েছেন বুলডোজার বাবা। হু ইজ দ্য বুলডোজার বাবা? বুলডোজার বাবা যোগী আদিত্যনাথ ইজ দ্য বুলডোজার বাবা।
যোগী আদিত্যনাথ হলেন বুলডোজার বাবা। কেন তার নাম এমন হলো? তার বিরুদ্ধে কোনো কথা যদি হয়, তার ব্যক্তিগত যদি কোনো ভাবে কোনো কথা তার কানে আসে, তার বাড়ি সে ভাঙচুর করে দেয় বুলডোজার দিয়ে। তা পৃথিবীতে মানবতার যে নিদর্শন, এই কেন্দ্রের সরকারের থাকা অধীনস্থ অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীগুলো যেভাবে নিদর্শন রাখছে, তা আমরা বলতেই পারি মানবতা বিরুদ্ধ কার্যকলাপ চলছে। কেউ যদি একটা মানুষকে মারে বিনা অন্যায়ে, তাহলে সেই মানুষটা গোটা মানব জাতিকে মারল। এটা প্রত্যেক সুস্থ সুস্থ মস্তিষ্ক মানুষ বিশ্বাস করবে। তাই এরকম হাজার হাজার মানুষ এই সমস্ত রাজ্যে মারা হয়, গুম করে দেওয়া হয়, সেসব সরকার কোনোদিনই ধিক্কার জানায় না। এই বুলডোজার বাবা ইজ আ বিগ এভিল, একটা বড় শয়তান, যার মানুষের মৃত্যুতে যার কোনো শোক নেই, নির্বিচারে নির্দ্বিধায় অন্যায়ভাবে কাউকে মারার পরেও যে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো প্রকার শোক দুঃখ প্রকাশ করে না, সে মানুষ হতে পারে কী করে? এই সমস্ত মানুষের কথা আমরা যদি মুখেও তুলি তাহলে পাপ। আর এই পাপী লোকটার কথা মাঝে মধ্যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে নাম নেয়। তার এজেন্ডা আছে যে এই বাংলা যোগী আদিত্যনাথ যেভাবে সরকার চালায়, এই বাংলা সেইভাবে চলবে। তাহলে যোগী আদিত্যনাথের সরকারে তার অধীনস্থ তার রাজ্যে একটি দলিত আদিবাসী মেয়েকে ধর্ষণ করে তার জিভটুকু কেটে নিয়ে মা বাবার বিনা অনুমতিতে রাতের অন্ধকারে চিতায় জ্বালিয়ে দিয়েছে। সেই সরকারের মডেলে এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মাঝে মধ্যেই মিডিয়া ফেস করে বলেন যে উত্তরপ্রদেশের মতো উত্তরপ্রদেশের মডেলে বাংলা চলবে। এই শুভেন্দু অধিকারী, আপনারা এই নামটা ভালো করে জানবেন। আশা করছি এই নামটা আজ থেকে নিয়ে পৃথিবী বহমান পর্যন্ত কোনো মা এই নামটা আর রাখবে না, কারণ এই নামটা এত নিকৃষ্টতম নাম, যে নামের মধ্যে লুকিয়ে রয়েছে মানবতা বিরোধী কার্যকলাপ। তিনি মাঝে মধ্যে বলেন উত্তরপ্রদেশের মতো আমাদের রাজ্যকে করতে হবে। যোগী আদিত্যনাথ খুব কঠিন লোক, খুব কড়া লোক। যোগী আদিত্যনাথের মতো আমাদের রাজ্যকে করতে পারলেই তাহলে আমাদের বাংলা সুখে শান্তি থাকতে পারবে। আপনারা যারা সুস্থ মস্তিষ্কের মানুষ আছেন, বলেন তো, পৃথিবীর কোনো একটা মানুষকে নির্বিচারে নির্দ্বিধায় জাত পাত নির্বিশেষে কোনো মানুষকে কেউ যদি মারার পক্ষে হয়, সেই মানুষটা কিভাবে মানুষ হতে পারে? মানুষের মারে মানুষ হয়ে সে তাহলে মানুষ নয়, তো সে বড় একটা শয়তান। সেই সমস্ত শয়তান পৃথিবীতে যতদিন বাঁচবে, পৃথিবীতে ভাইরাস ছড়াবে। তাই ওই ভাইরাস ছড়ানোর জন্য পৃথিবীর কোনো মা এই শুভেন্দু নামগুলো আর কোনোদিন রাখবে না, যোগী আদিত্যনাথের নামগুলো আর কোনোদিন রাখবে না। এই হলো বিরোধী দলনেতা শুভেন্দু